যদি আপনি জীবনে সফলতা চান তাহলে এই টিপসগুলো মেনে চলুন। নাম্বার 1, লক্ষ্য ঠিক করুন। যার জীবনে সঠিক লক্ষ্য নেই সে কখনোই গন্তব্যে পৌঁছাতে পারে না, তাই স্পষ্ট লক্ষ্য ঠিক করুন এবং ডেইলি প্ল্যান করুন। নাম্বার 2, সময়ের কদর করুন। সময় নষ্ট মানে জীবন নষ্ট, জীবনের প্রতি 1 মিনিট সময়ের কদর করুন। নাম্বার 3, কোনো কাজে ফেল করলে ভয় নয়, নিজেকে প্রশ্ন করুন আপনি এখান থেকে কি শিখলেন। সাকসেসের আগে সকল বড় মানুষেরাই ব্যর্থ হয়েছে। নাম্বার 4, নিজের প্রতি ইনভেস্ট করুন, নতুন কিছু শিখুন, বই পড়ুন, স্কিল বাড়ান, আপনি নিজেই আপনার সবচেয়ে বড় ইনভেস্ট। নাম্বার 5, পজিটিভ চিন্তা করুন। আপনি গুগলে যা সার্চ করবেন তাই পাবেন, তেমনি আপনার ব্রেনে পজিটিভ চিন্তা করলে পজিটিভ ফলাফল পাবেন এবং নেগেটিভ চিন্তা করলে নেগেটিভ ফলাফল পাবেন। লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন।